আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। শাকিল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। আপনাদের এখানে তো বকনা বা ষাঁড় বাচ্চা সবই পাওয়া যাচ্ছে। জি, ইনশাআল্লাহ সব কিছু থাকতেছে। তো এবারকার প্রোগ্রামে এই পর্বে আমি শুধুই আপনার হচ্ছে বকনা বাচ্চা দেখাবো, ঠিক আছে। দুইটা A+ গ্রেডের, যারা হিউজ দুধের বা অনেক দুধের যারা গাভী করতে চান তারা নিঃসন্দেহে আমার এই গরুগুলো ক্রয় করতে পারেন। কতটুকু জাতমান আছে বা কি ব্যাপার, তো এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার মধ্যে একটি আপনার রেড ফ্রিজিয়ান রাখছি, খুব কোয়ালিটিফুল। এই বাচ্চাটা গতকালকে আমার রাত্রে আমার ডাক্তার ডেকে নিয়ে এসে বীজ দেওয়া আছে, মুন্ডি বীজ দেওয়া আছে। তো এই বাচ্চাগুলো দর্শক ভাইদের দেখান। আপনি মোট কয়টা দেখাবেন? মোট 3টি বাচ্চা দেখাবো। একটা খুব ভালো মানের একটা জার্সি, পিওর জার্সি, একটা কোরিয়ান বিডের মুন্ডি জার্সি, একটা রেড ফ্রিজিয়ান। আচ্ছা, তো শাকিল ভাই চলুন তাহলে আমার দর্শকদের বকনা 3টা পর্যায়ক্রমে দেখাই। জি, অবশ্যই দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন, বেশ লম্বা চড়া আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। শাকিল ভাই, 1 নম্বর এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত ভাই। ভাই, এটি হচ্ছে একটি কোরিয়ান বিডের একটি আপনার জার্সি মুন্ডি বাচ্চা। তো এটা দেখেন পশমটা শুরু করে কানের লোমগুলো, এই যে চোখের পাপড়িগুলো দেখা যাচ্ছে, এই যে নাকের ইয়েটা, সবগুলো কটা। তো এটা আসলে দেখলে বোঝা যাচ্ছে যে এটা একটা খুব ভালো কোয়ালিটির একটা কোরিয়ান বিডের একটা মুন্ডি জার্সি বকনা। এটা তো পশম দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন মুন্ডির সাইজ কত সুন্দর, খোপাটার মাথার কোয়ালিটিটা দেখেন, খুবই রিয়ার। এগুলো আসলে টাকা থাকলেও মিলানো সম্ভব হয় না। লম্বা চড়া আছে দেখছেন। জি, চলুন বন্ধুরা একটু ঘুরে দেখি। অবশ্যই। আচ্ছা, মাথা থেকে পিছন সাইডটা একটু দেখেন, খুব শেপটা দেখেন কতটা চওড়া স্টেজ, ঠিক আছে। পিছনের হোয়াইটনেসটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, ওলান পালানটা দেখান। এই দেখেন 4টা নিবিল ঠিক আছে, 4টা দেখছেন। এই দেখেন 4টা নিবিল, আর খুব শান্ত প্রকৃতির। হ্যাঁ, খুবই শান্ত প্রকৃতির। অনায়াসে যে কোনো ভাই আসলে বাসার জন্য গরু কিনলে মা বোনেরা নিঃসন্দেহে লালন পালন করতে পারবে। তাহলে শাকিল ভাই, 1 নম্বরের এই বকনাটার বয়সটা কেমন হবে? ভাই, এটা বললাম যে 10.5 থেকে 11-র মধ্যে পড়ছে। এবং দর্শক ভাইদের একটা জিনিস ফলো করে দেখেন, দেখেন আমি নাড়াচাড়া করছি, কোনো কিচ্ছু বলতেছে না, দেখছেন। এই দেখেন কি পরিমাণ উলানের জায়গা, খালি তাই দেখেন। কোরিয়ান বিডের হিউজ পরিমাণ দুধ কোথা থেকে হবে, এই যে এখানে দেখলে বোঝা যায়, দেখছেন। হ্যাঁ, অনেক জায়গা ভিতরে। তাহলে শাকিল ভাই, এটা হচ্ছে কোরিয়ান জার্সির মুন্ডি। হ্যাঁ, জার্সি মুন্ডি। দামটা কেমন রাখছেন ভাই? ভাই, দুইটার একটা ছোট্ট একটা প্যাকেজ করছি। আচ্ছা, একসঙ্গে বলে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা। চলুন আমরা 2 নম্বর বকনাটা দেখবো, তারপরে 1 নম্বরের সঙ্গে 2 নম্বরের দামটা শুনে নেব। জি বন্ধুরা, তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা। 2 নম্বরে এটা বেশ বড় একটা বকনা দেখছেন। শাকিল ভাই, 2 নম্বরের এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত। ভাই, এটা হচ্ছে একটা জাত রেড ফ্রিজিয়ান বাচ্চা, একদম হাই কোয়ালিটির একটা রেড ফ্রিজিয়ান। এর আসলে কানটা কতটা গোল আকৃতির, এটা বাহিরের যে গরুর যে কান থাকে না, একদম গোল, দেখেন গোল আকৃতির কান। হ্যাঁ, একদম গোল আকৃতির। এবং চামচুচাটা দেখেন কি পরিমাণ পাতলা, কোথায় ধরবেন দেখছেন কি পরিমাণ পাতলা। একটা ডাবল বডির বাচ্চা। বর্তমানে এটার হাইট আছে 55 ইঞ্চি, 13 মাস বয়স। 55 ইঞ্চি হাইট হবে। জি, 55 ইঞ্চি হাইট হবে। লম্বা চওড়া দেখছেন। হ্যাঁ, আপনার হচ্ছে 13 মাস বয়স। আমি গতকালকে এটাকে বীজ দিছি। আচ্ছা, বীজ দেওয়া আছে গতকাল? হ্যাঁ, গতকালকে। এবং রেড ফ্রিজিয়ান মুন্ডি বীজ দেওয়া আছে এটাতে, হাই কোয়ালিটির। এবং দুধের ইয়েটা দেখেন, মনে হচ্ছে যে একটা গরু 6 মাসের গাভ হলে যেরকম থাকে, দেখেন। আচ্ছা, ওলান। হ্যাঁ, দেখছেন কোথায় থেকে দুধ হবে। হিউজ ল্যাকটোশিয়ান। আমি প্রথমে বলছি যে যারা হিউজ ল্যাকটোশিয়ানের গরু পালতে চান, এই দেখেন, এই দেখেন কি পরিমাণ সাদনার বাগলা, দেখেন কত বড় বড়। ওলান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন, দেখছেন কি পরিমাণ শান্ত স্বভাবের একটা বকনা, খুবই শান্ত স্বভাবের। যে কোনো মা বোনেরা নিঃসন্দেহে এটাকে লালন পালন করতে পারে। তাহলে শাকিল ভাই, 2 নম্বর এটা পদার্থ বয়স বলছিলেন কেমন? এটা 13 মাস বয়স। এটা বীজ দিছি, তো আল্লাহ যদি মানে বীজটা যদি কনসেপ্ট করায়, এটা প্রথমবার বাচ্চা দেওয়ার পর চিন্তা ভাবনা করতে হবে এটা দাঁতবে কিনা। কারণ 24 মাসে দাঁতে, এখন 13 মাস বয়স, আপনার হচ্ছে 10 মাসের মধ্যে এটা বাচ্চা ডেলিভারি করবে, তাহলে কত হলো 23 মাস। তাহলে অবশ্যই বাচ্চার ডেলিভারি হওয়ার পর কেমনখানি হবে। এবং একটা জিনিস দেখান যে এটার হোয়াইটনেসটা কেমন, আর এখানকার কোনো মাংসর শেপ নাই। অবশ্যই গরুটা অনেক ভালো দুধের গরু হবে। একটু এখানে আসেন তুষার ভাই, একটু দেখান দর্শক ভাইদের। এ দেখেন, আমি নিঃসন্দেহে বসে সারিয়ে দেখেন লাড়তেছি, কোনো কথা নাই। এই দেখেন চামড়াটা দেখেন কি পরিমাণ আসে, দেখেন কতখানি বলে খালি, তাই দেখেন, দেখেন একবার, দেখছেন।
কি পরিমাণ চলে আসে। ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখলেন আপনারা তাহলে 2 নম্বর বকনা। জি, এটা এখনো অনেক উচ্চতা হবে, যেহেতু অল্প বয়স, বাচ্চাটা ভিতরে কনসেপ্ট করে গেলে পাগুলো মোটা আছে, এখনো ধরেন যে এটা 6 ফিট উচ্চতার মধ্যে চলে যাবে। আচ্ছা শাকিল ভাই, এটা দেখেছিলেন প্রথমে 1 নম্বর বকনা, এটা মুন্ডি বাচ্চা, জার্সি মুন্ডি বাচ্চা। জি, এটা কোরিয়ান ব্রিডের জার্সি মুন্ডি বাচ্চা। আর এই পাশে এটা দেখেছিলেন 2 নম্বর এটা রেড ফ্রিজিয়ান, এটা বীজ দেওয়া আছে গতকালকে। জি, গতকালকে রাত্রে দিছি। তাহলে এই 1 নম্বর আর 2 নম্বর দামটা একসঙ্গে কেমন রাখছেন? দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয় ফিক্সড 2,35,000 টাকা দাম পড়বে। আচ্ছা বন্ধুরা, এটা 1 নম্বর আর এই পাশে এটা 2 নম্বর, দুইটা বকনা বাচ্চার দাম শাকিল ভাই ফিক্সড বলে দিলেন 2,35,000 টাকা। 2,35,000। জি, 2,35,000 টাকা। বন্ধুরা তারপরে এটা দেখছেন আপনারা 3 নম্বর বকনা, বেশ লম্বা চড়া একটা বকনা দেখছেন। চলুন বিস্তারিত যাইনি, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। শাকিল ভাই 3 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটি হচ্ছে একটি ব্ল্যাক কালারের, হচ্ছে আপনার একদম পিওর একটা জার্সি বাচ্চা। দেখেন জার্সি বকনার যে মূল বৈশিষ্ট্য থাকে, লেজটা ছোট হবে। হ্যাঁ, এই দেখেন লেজটা দেখেন কত ছোট, আর এর পিসের হোয়াইটনেসটা দেখেন কত সুন্দর। এই দেখেন এখনই ওলানের এখান থেকে দেখা যায়, হ্যাঁ এখান থেকে ওলান দেখা যায়, দেখছেন? এই দেখেন ওলান দেখেন, ওলান ভালো আছে, নিপল 4টা দেখছেন, খুবই মাশাআল্লাহ। এই দেখেন 4টা নিপল, এই দেখেন ঠোকাটা দেখেন, এই দেখেন 4টা নিপল। ঠিক আছে, ওলান অনেক ভালো এবং মাথার শেপটা খুবই ভালো। শাকিল ভাই 3 নম্বরে জার্সি, এটার বয়সটা কেমন হবে? ভাই এটার বয়স আছে 11 মাস, খুব ভালো পার্সেন্টেজের, এবং পিসের শেপটা, লেজটা দেখেন কোথায়, হ্যাঁ খুবই দেখলে ভালো লাগে। বাচ্চাটা দেখলে কালো হতে পারে কিন্তু জাতমান কিন্তু জাতমানে ভালো হবে, হ্যাঁ অনেক ভালো হবে, দুধের গরু হবে একটা। তবে শাকিল ভাই 3 নম্বরে জার্সি, এটা দামটা কেমন রাখছেন? এটা দাম রাখছি হচ্ছে ছোট্ট করে 92,000 টাকা। দামটা কত পারবে? সেরকম না, আসলে আমার সব গরু তো ফিক্স দামে বিক্রি করি, তো তারপরেও দেখা যাচ্ছে একটা দর্শক ভাই একটা গরু নিলে যতটুকু করা যায় তাকে সম্মানই করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এটা দেখেন 3 নম্বর বকনা, আর আপনারা শুনেছেন 3 নম্বর বকনার দাম শাকিল ভাই চাইলেন 92,000। জি, 92,000। শাকিল ভাই দর্শকদের দেশে যদি কিছু বলার বা কোনো পরামর্শ থাকে আপনার? জি, পরামর্শ এখন আসলে ঠান্ডা অবস্থায়, এখন প্রথম অবস্থার দিকে একটু খুরা রোগের প্রাদুর্ভাব ছিল, তো এখন মাশাআল্লাহ এখন আর হচ্ছে সেরকম মানের নেই, এখনো আছে 30% আছে কিছুটা আছে, দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আছে, এগুলো দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আর খুরা রোগটা আসলে এটা কোনো সমস্যার একটা রোগ না, এটা যদি চিকিৎসা না জানি তাহলে এটা সমস্যা, আর যদি চিকিৎসা জানি তাহলে এটা মনে করেন ডাল ভাতের মতো আমাদের কাছে মনে হয়। তো আপনারা সচরাচর চেষ্টা করবেন, শীত আসলে কোনোভাবে ঠেকাতে পারবেন না, নিজের শরীরে লাগলেও ঠেকাতে পারবেন না, কিন্তু আপনাকে যে বাতাসটা থাকে আমাদের ওয়েদারে, এই বাতাসটা ঠেকানোর ব্যবস্থা করবেন ফার্মে যারাই গরু লালন পালন করেন। আর অবশ্যই আপনারা একটু শান্ত প্রকৃতির গরু কিনবেন, একটু জাতমান দেখে কিনবেন। জাতের জিনিস আসলে 2 টাকা বেশি দিয়ে হলেও কিনে রাখবেন, যেখান থেকে পারেন জাতের জিনিস পাইলে আপনারা 2 টাকা বেশি দিয়ে হলেও কিনে রাখবেন, কারণ জাতের জিনিস কখনো মানুষকে ঠকায় না। আচ্ছা শাকিল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।